everyone. Today we will be studying a very beautiful and spontaneous and a very soft poem. And the poem is The Voice of Rain, written by Walt Whitman. This poem is in the syllabus of class 11 of CBSE board. So before starting the poem, just I want to say some words of Walt Whitman. Walt Whitman was an American poet. He was a great American poet. He was a journalist. Walt Whitman is known as a transcendentalist. Whitman is one of the most influential poets of America, like Thoreau and Emerson. Whitman's Leaves of Grass has brought for him the worldwide recognition. "O Captain, My Captain" is written by Whitman. Today the poem is The Voice of the Rain by Walt Whitman, and this video is for the students of class 11 of CBSE board. Let us start the poem. এখানে যে কবিতাটা the poem, এই পোয়েমটাকে পাওয়া যায় একটা হচ্ছে কনভারসেশনের মধ্যে, the poet and the rain এর মধ্যে একটা কি হয়, কনভারসেশন হয়. Once Whitman listens the sounds of rain. The rain falls on the ground, soft rain, not heavy rain, ground, and Whitman listens the sound, and the Whitman is mesmerized by the sound. Whitman is mesmerized by the sound, and he accesses the rain, and the poem goes, and the poem starts. The poem commences. The first, "Who art thou?" Whitman accesses rain. "Who art thou?" Tumi ke? Said I to the soft falling shower. আমি জিজ্ঞেস করলাম, দ্যাট মিন্স হুইটম্যান জিজ্ঞেস করলো সফট ফলিং শাওয়ার হচ্ছে রেইন কে জিজ্ঞেস করলো তুমি কে। হুইচ স্ট্রেঞ্জ টু টেল, যেটা হুইটম্যানের কাছে কিরকম মনে হলো, খুব অদ্ভুত বলে মনে হলো। রেইন তাকে রিপ্লাই দিচ্ছে। দিস ইজ অ্যান ইমাজিনারি কনভারসেশন। হুইচ স্ট্রেঞ্জ টু টেল গেভ অ্যান আনসার অ্যাজ হেয়ার ট্রান্সলেটেড, এবং যেই কনভারসেশনটা এখানে ট্রান্সলেট করা হয়েছে পোয়েটিক ফর্মে। রেইন কি বলছে? রেইন বলছে, I am the poem of earth. আমি এই পৃথিবীর কবিতা, আমি এই পৃথিবীর সৌন্দর্য, আমি এই পৃথিবীর লাইফ। Say the voice of the rain. Rain কি বললো? Whitman perceives the talks of the rain. Whitman perceives the talks of the rain. কি বললো? Rain, আমি এই পৃথিবীর সৌন্দর্য, আমি এই পৃথিবীর জীবন। I am the breath of the earth. Eternal I rise, impalpable, out of the land and the bottomless sea. Eternal, এখানে রেইন কি বললো? ইটারনাল বলতে শাশ্বত, মানে চিরস্থায়ী। I rise, আমি উঠি। কোথা থেকে? ল্যান্ড, এই পৃথিবী, দ্য টেরিটরি অফ আর্থ থেকে আমি উপরে উঠি। and the bottomless sea, এবং হচ্ছে গভীর সমুদ্রের থেকে কি করি? আমি উপরে উঠি। upward to heaven, whence মানে where, upward to heaven, এখানে heaven means হচ্ছে হেমিস্ফিয়ার, আপার হেমিস্ফিয়ার। আপওয়ার্ড, আমি উপরে উঠি ভেপারের আগে, ভেপারের মতন। আপওয়ার্ড টু হ্যাভেন, হোয়েন্স, দ্যাট মিন্স হোয়ার। হোয়েন্স ইজ অ্যান আর্কাইক ওয়ার্ড, ওল্ড ইংলিশ ওয়ার্ড, হোয়ার। ভেগলি ফর্মড, যেখানে আমি কি করি? অস্পষ্টভাবে নিজেকে তৈরি করি, ক্লাউডের ফর্ম নিই। অল টুগেদার, চেঞ্জড, আমি পুরোপুরি চেঞ্জ হয়ে যাই। আমি আমার যে শেপটা, আর্থের যে আমি যেই ফিজিক্যাল শেপে থাকি, ওয়াটারের শেপে থাকি, আমি যখন উপরে উঠে আপার হেমিস্ফিয়ারে যাই, তখন আমার টোটাল ফিজিক্যাল শেপ, টোটাল ফিজিক্যাল হচ্ছে কনফিগারেশন চেঞ্জ হয়ে সেটা কি হয়? সেটা হয়ে যায় হচ্ছে আই ইভাপোরেট ফ্রম ল্যান্ড অ্যান্ড হচ্ছে কনডেন্সড ইন দ্য আপার হেমিস্ফিয়ার অ্যাজ ক্লাউড। ভেগলি ক্লাউড, ক্লাউডের আকার এক এক জায়গায় এক এক রকম থাকে। ক্লাউডস অ্যাপিয়ার ডিফারেন্ট, অল টুগেদার ইয়েট দ্য সেম। It means yet the same, that means my internal configuration does not change. My internal configuration does not change. আমার হচ্ছে ভিতরের যে কনফিগারেশন সেটা কিন্তু চেঞ্জ হয় না। The particles of water remain the same. Though I appear as clouds, vague clouds in the upper hemisphere. Whitman in this poem has described the cycle of rain. Whitman has described the significance of rain on earth, the eternal cycle of rain. Rain কবিকে আরো বলছে যে
আপার হেমিস্ফিয়ার থেকে ক্লাউডের ফর্মটাকে ভেঙে আমি কি করি, আমি বৃষ্টির আকারে নেমে আসি পৃথিবীতে। অ্যান্ড কি করি, অ্যান্ড হচ্ছে আই ওয়াশেস, আই বাথ দ্য ড্রাই পার্টিকেলস, অ্যাটমিক্স অ্যান্ড ডাস্ট লেয়ার্স অফ দ্য আর্থ, অফ দ্য গ্লোব, এবং হচ্ছে পৃথিবীকে হচ্ছে একটা নতুন লাইফ দিই। লাইফ, আই ব্রিং লাইফ টু আর্থ, I rejuvenate the dryness, I rejuvenate the dryness of earth, and all that in them without me, আমি ছাড়া সবকিছু যে সিডস থাকে, only latent, পৃথিবীর মধ্যে যে সুপ্ত অবস্থায় যে বীজ থাকে সেগুলোকে কি করি, আনবর্ন, যেগুলো হচ্ছে জার্মিনেট হয় না, আমি যখনই উপর থেকে নিচে নেমে এসে পৃথিবীর বুকের উপরে পড়ি এবং এই সিডসের উপরে পড়ি, তখন সেগুলো কি হয়, দোজ সিডস গেট জার্মিনেট, দ্যাট মিন্স আই গিভ লাইফ টু আর্থ। হুইটম্যানকে রেইন বলছে, রেইন হুইটম্যানকে, রেইন এবং হুইটম্যানের মধ্যে যে কনভারসেশন, সেই কনভারসেশন হুইটম্যানকে বলছে, দিস ইজ মাই রোল অন মাদার আর্থ, দিস ইজ মাই ইটার্নাল ফাংশন, ইটার্নাল রোল অন আর্থ, অ্যান্ড ফর এভার ডে অ্যান্ড নাইট, দিন এবং রাত্রি, ফর এভার মানে অনবরত, আনস্টপেবলি, আই গিভ ব্যাক লাইফ টু মাই ওন অরিজিন, আমি আমার ওন অরিজিন, আমার নিজস্ব সত্তা, আমার নিজস্ব উৎসকে আমি সবসময় কি করি, লাইফ দিয়ে যাই। আই গিভ ব্যাক লাইফ টু মাই ওন অরিজিন, ইট মিনস দ্য আর্থ। রেইনের অরিজিন হচ্ছে আর্থ, পৃথিবী, দ্য টেরিটরি অফ আর্থ, তাকে সে কি করে, লাইফ দিয়ে যায়। উইদাউট ওয়াটার, উইদাউট রেইন, লাইফ ক্যানট সার্ভাইভ। Water is life, rain is the droplets of water, rain is the quintessence of life. And make pure and beautify it, it means হচ্ছে earth, earth কে কি করি, আমি পিওর করি, আর কি করি, বিউটিফাই, তাকে খুব সুন্দর করি। This is my role. And cycle, continuous cycle চলতে থাকে। For song, এবার কবি কি করছে, এই রেইনকে কিসের সাথে তুলনা করছে, রেইনকে তুলনা করছে সং এর সাথে, তুলনা করছে গানের সাথে, মিউজিকের সাথে। ইস্যুইং ফ্রম ইটস বার্থ প্লেস আফটার ফুলফিলমেন্ট ওয়েন্ডারিং, একটা মিউজিক, একটা সং সিঙ্গারের হৃদয় থেকে বেরোয়, কবির হৃদয় থেকে বেরোয়, এবং সেটা কি করে, সেটা ঘুরতে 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 সমস্ত মানুষ, সমস্ত জায়গায় সেটা পৌঁছায়, এক একজন মানুষকে এক রকম ভাবে সেটা কি করে, কন্টেনমেন্ট দেয়, আনন্দ দেয়। যেরকম বৃষ্টি উপর থেকে যখন পড়ে এবং সমস্ত জায়গায় কি করে, সে হচ্ছে লাইফ নিয়ে আসে। রেইন গিভস লাইফ, রেইন গিভস জয়, রেইন গিভস হোপ। সংও একই রকম, সং যখন সিঙ্গার বা পোয়েট যখন একটা সং লেখে, সেই সংটা আর পোয়েটের জন্য থাকে না, সেটা বেরিয়ে যায় এবং সে ট্রাভেল, ওয়েন্ডারিং করতে থাকে, করতে মানুষকে পরিতৃপ্ত করে, মানুষকে আনন্দ দেয়। আবার সে কি করে, আবার সে হচ্ছে তার নির্দিষ্ট জায়গায় চলে আসে, আবার সে হচ্ছে সিঙ্গারের কাছে চলে আসে। সেরকমই রেইন, রেইনও হচ্ছে কি করে, তার বার্থ প্লেস কি, টেরিটরি, টেরিটরি হচ্ছে আর্থ, আর্থ থেকে জন্ম হয়, সে ভেপারের আকারে ইভাপোরেট করে, পরে কনডেন্স হয় ক্লাউড, ক্লাউড থেকে সে আবার কি করে, আবার হচ্ছে আর্থে চলে আসে। আর্থ তার হচ্ছে ওন অরিজিন, এবং তাকে সে অনবরত লাইফ দিতে থাকে। Wrecked or unwrecked, duly with love returns. Rain does not care whether people are bothered about him or not, just as the poet does not care whether his music, whether his poem is read, whether people like it or not. Rain also does not care. Rain's only function is to rain only things that I have been born to give life to my own origin, that is the earth. This is the summary, this is the analysis of the poem The Voice of the Rain. In the next part I'll discuss the literary device as applied by Whitman in this poem. হ্যাঁ, প্রথমে আমরা দেখে নিই কিছু ওল্ড ইংলিশ ওয়ার্ড এই কবিতার মধ্যে হুইটম্যান ব্যবহার করেছে। যেরকম হচ্ছে আর্ট, দাও। আর্ট মিন্স আর, আর দাও মিন্স ইউ। In previous time, in old English old English language, আর কে বলা হতো আর্ট আর ইউ কে বলা হতো
দাও। আরেকটা ওয়ার্ড হচ্ছে whence, it means where, বর্তমানে এটাকে বলা হয় হচ্ছে at present where, and in old English language, in old English literature where কে বলা হতো হচ্ছে whence. Now I will discuss the literary device or figure of speeches that have been used, that Whitman has used in this poem. The total poem is covered, the total poem is written, পুরো কবিতাটাই হচ্ছে পার্সনিফিকেশনের মধ্যে রাখা হয়েছে। Whitman has kept the poem in the state of personification, টাইটেল থেকে শুরু করে। তারপরে besides this there are some literary devices. Voice of the rain, the voice of the rain. What does personification mean? Personification means, personification is a technique, literary device, যার মাধ্যমে কি হয়, যেই টেকনিকের মাধ্যমে হচ্ছে নন লিভিং থিংস, অ্যাবস্ট্রাক্ট থটস আর ইনঅ্যানিমেট অবজেক্টস এর মধ্যে হচ্ছে লিভিং কোয়ালিটিস গুলো অ্যাপ্লাই করা, লিভিং কোয়ালিটিস গুলোকে অ্যাপ্লাই করা এবং হিউম্যান বিং এর মতন সেটাকে আচরণ করানো। যেরকম হচ্ছে দেখো, এখানে দেখলেই বুঝতে পারবে, দ্য ভয়েস অফ দ্য রেইন, এখানে যে রেইন, রেইন হচ্ছে নন লিভিং, আর ভয়েস ইট মিনস টক্স, রেইনের কোনো টক থাকে না, কিন্তু এখানে হচ্ছে রেইন কথা বলছে। এই যে নন লিভিং কে হিউম্যান বিং এর মতন যে আচরণ করাচ্ছে, এটাকে বলা হলো পার্সনিফিকেশন। পার্সনিফিকেশন, দিস ইজ দ্য পার্সনিফিকেশন টেকনিক। তো হলো, দিস ইজ দ্য পার্সনিফিকেশন টেকনিক। নেক্সট, সফট ফলিং শাওয়ার। নেক্সট হচ্ছে অ্যালিটারেশন। অ্যালিটারেশন ইজ অ্যানাদার কাইন্ড অফ ডিভাইস, যেখানে কি হবে, সেম যেখানে কি হবে, the same letter, syllable or sound. Alliteration is a technique, literary device where same letter, syllable or sound is repeated at the beginning of successive or nearly successive word. যেরকম আমরা দেখবো, যদি দেখি এখানে দেখো, এই পার্টটাকে দেখো হচ্ছে, লক্ষ্য করো, এখানে সফট শাওয়ার, সফটের মধ্যে এস শ সাউন্ড, শাওয়ারের মধ্যে এস শ সাউন্ড, এই টেকনিকটাকে বলা হলো হচ্ছে অ্যালিটারেশন। নেক্সট, অ্যালিটারেশনের আরেকটা টুকরা আমরা পাই এখানে, দেখো, ট সাউন্ড, টি, টু অ্যান্ড টি, টেল, ট সাউন্ড পরপর সাকসেসিভ ওয়ার্ডের মধ্যে হচ্ছে সিলেবল, লেটার ট, টি, আর সাউন্ড ট, আর লেটার হচ্ছে টি, টেল, ট সাউন্ড। তো দিস ইজ দ্য অ্যাপ্লিকেশন অফ অ্যালিটারেশন। নেক্সট হচ্ছে ইমেজারি অর ইমেজ। হোয়াট ডাজ ইমেজারি অর ইমেজ মিনস? ইমেজ মিনস একটা হচ্ছে ছবি, পিকচার ইন মাইন্ড, যেটা হচ্ছে আমাদের মনের মধ্যে তৈরি হয়, বিভিন্ন ধরনের একটা পিকচার, ছবি তৈরি করি, যেটাকে বলা হয় ইমেজারি অর ইমেজ বলা হয়। যেরকম আমরা দেখো, লক্ষ্য করো, সফট ফলিং শাওয়ার, একটা ইমেজ তৈরি হচ্ছে, একটা ভিজুয়াল একটা পিকচার তৈরি হচ্ছে। হোয়াট ডাজ ইমেজারি মিনস? ইমেজারি মিনস পিকচার ইন মাইন্ড, ভিজুয়াল একটা হচ্ছে ছবি তৈরি হয়। সফট ফলিং শাওয়ার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার যে ছবি, এটাও একটা লিটারারি ডিভাইস। নেক্সট, মেটাফোর। মেটাফোরের একটা নেক্সট লিটারারি ডিভাইস হচ্ছে মেটাফোর। আই অ্যাম দ্য পোয়েম অফ আর্থ, আমি এই পৃথিবীর কি কবিতা। এখানে হচ্ছে মেটাফোর। হোয়াট ডাজ মেটাফোর মিন? মেটাফোর হচ্ছে কনডেন্সড অর অস্পষ্ট, কনডেন্সড অর ইমপ্লিসিট সিমিলি, অস্পষ্ট সিমিলি, অস্পষ্ট তুলনা, দুটো ভিন্ন জিনিসের মধ্যে অস্পষ্ট তুলনা যখন করা হয়, তখন সেটাকে কি বলা হয়? মেটাফোর বলা হয়। তাহলে এখানে কি হবে? মেটাফোর হবে আই অ্যাম দ্য পোয়েম অফ আর্থ, আমি এই পৃথিবীর কি কবিতা। এখানে রেইন কার সাথে নিজেকে তুলনা করলো? পোয়েমের সাথে। তাহলে রেইন ইজ কনডেন্সড ইন দ্য কম্পারিজন অফ পোয়েম, অস্পষ্ট, বোঝা যাচ্ছে না কম্পারিজনটা, সেজন্য এটা কি হলো? মেটাফোর। যেরকম একটা এক্সাম্পল আমি দিচ্ছি মেটাফোরে, ক্যামেল ইজ দ্য শিপ অফ দ্য ডেজার্ট, ক্যামেলকে কি হয়? মরুভূমি জাহাজ বলা হয়। ক্যামেলকে কার সাথে তুলনা করা হলো? ক্যামেলকে শিপের সাথে তুলনা করা হলো, মরুভূমির শিপের সাথে তুলনা করা হলো। তো এখানেও আছে ভয়েস অফ দ্য রেইন, পার্সনিফিকেশন। নেক্সট লিটারারি ডিভাইস, হাইপারবোল। হোয়াট ডাজ হাইপারবোল মিন? হাইপারবোল মিনস হচ্ছে এক্সাজারেশন,
এক্সাজারেটেড স্টেটমেন্ট, কোনো কিছুকে বাড়িয়ে চাড়িয়ে অতিরিক্ত বলা, যেরকম বটমলেস সি, দেখো বটম মানে তলা, তারপরেও সেটাকে কি করেছে আরো নিচে চলে গেছে, এই সিটাকে কি করা হয়েছে অতিরিক্ত এক্সাজারেট করা হয়েছে। দিস ইজ and হচ্ছে literary device, and this device is called hyperbole. Next literary device in the poem is anaphora. What does anaphora mean? Anaphora means the repetition of word and words at the beginning of sentence, lines and clauses. Successive line, sentences and clauses. Successive, that means পর লাইনের শুরুতে যখন একই ওয়ার্ড থাকবে, ওয়ার্ড বা ওয়ার্ডস, সেম ওয়ার্ড or words at the beginning of the successive line, clauses and sentences, then that application is called anaphora. That device is known as anaphora. এখানে এই অ্যাপ্লিকেশনটা আছে। Look here, and তিনটা লাইনে শুরু হচ্ছে, the three line starts with the word and. That's why this is a literary device and it is known as anaphora. Arekta, the most important thing in the poem is Whitman has used here free verse. Whitman writes poem on the mechanism of free verse. Free verse means where there is no rules and restriction and boundaries of rhyme scheme. Rhyme scheme এর মধ্যে কোনো থাকবে না, rules থাকবে না, and Whitman always pursues this mechanism of writing down his poem or poetry. This is my analysis and description of the poem The Voice of the Rain. Wait until the next video is uploaded. Thanks for watching.